হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আনবক্সিং এবং রিভিউ করতে চলেছি ফিটমি ফাউন্ডেশনের। তো আমি ফ্লিপকার্টে 108 শেড এর একটি ফাউন্ডেশন অর্ডার করেছি। তো এই ফাউন্ডেশনে অনেক শেড অ্যাভেলেবেল আছে, আপনাদের স্কিন টোন অনুযায়ী শেড চুজ করতে পারেন। আজকে আমার ফাউন্ডেশনের পার্সেল এসেছে, তো তোমাদের সাথে আনবক্সিং করতে চলেছি। প্যাকেটের উপরে লেখা আছে মেভরিন নিউ ইয়ার ফিটমি মেট প্লাস পোরলেস নর্মাল টু অয়েলি SPF 22 আর এটা 80 ml পাওয়া যায়। এই ফাউন্ডেশন 6টি শেড অ্যাভেলেবেল রয়েছে আর আমার শেড হয়েছে 128। এই ফাউন্ডেশনটার প্রাইস হচ্ছে 299 টাকা। কিন্তু তোমরা যদি নাইকা ফ্লিপকার্ট থেকে নিতে চাও তাহলে অনেক সময় অফারে অনেক কমে পাওয়া যায়। অবশ্যই তোমরা নাইকা ফ্লিপকার্টে চোখ রাখবে, এতে অনেক কমে পাওয়া যাবে। আমি যখন এটা পার্সেল করেছিলাম তখন এটি 252 টাকায় পার্সেল করেছিলাম। আর এখানে বলা হয়েছে এটি নর্মাল এবং অয়েলি স্কিনের জন্য ভালো। আমি যতটুকু জানি যেসব মেয়েদের স্কিন ড্রাই তারাও এই ফিটমি ফাউন্ডেশন ইউজ করতে পারে। জাস্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করে নেবে, তাহলে দেখবে অতটা ড্রাই ফিল করবে না। আর এখন আমি আমার হাতে এই ফাউন্ডেশনটাকে ইউজ করে দেখাবো তোমাদের। এই ফাউন্ডেশনটা এতই ক্রিমি যে আমার হাতে কোনো ময়শ্চারাইজার প্রাইমার ছাড়াই এত ভালো ব্লেন্ড হচ্ছে। তোমরা দুটি হাতের মধ্যে ডিফারেন্স দেখতেই পাচ্ছ, অনেক ভালো ব্লেন্ড হয়েছে।